আমরা একটা দ্বৈত কবিতা আবৃত্তি করব, কবিতার নাম কুন্তলা। বদলে গেছ খুব, এত বড় চুলগুলো কেটে এত ছোট করে ফেললে, যদিও ছোট চুলে তোমায় অতি আধুনিক লাগছে, কিন্তু লাবণ্যতা হারিয়েছ অনেকটা। আবার পুরুষেরা অতি আধুনিকা চায়, তোমার মতো কবিতার নেশায় বোধ হয়ে থাকে না। আজ এদেশ তো কাল অন্য দেশ, আমি বড় চুলে বেমানায় ছিলাম। তাহলে ঠিক আছে, কিন্তু মুখোশব নামাকলেও পারতে, তুমি ন্যাচারাল বিউটি, একটিমাত্র টিপেই তোমাকে অপূর্ব লাগত। তুমি দেখছি সে আগের মতোই আছে অনিন্দ, একটু বদলাওনি। আমার সেই ছোট ছোট চুল, মেকআপ দেওয়া মুখে, কি মানায় না গো গোসাই। কি বললে, কি বললে গোসাই? কত বছর পর তোমার মুখে এই সম্বোধন, মনে আছে তাহলে? অনিন্দ, কবিতার আড্ডাগুলোতে এখনো নিয়মিত যাও, এখনো কি আলাপহীন পলকহীন তাকিয়ে থাকো তাদের চোখে, নাকি চোখ বন্ধ করে ইড়ে জুড়ে মুছতে থাকো সেই? হ্যাঁ যাই, কত পথ হাঁটি, কত পথ ছুটি, আগের তুলনায় বেড়ে গেছে এসব। সময় কোথায় আর সময় নষ্ট করবার, ঘুরে ঘুরে ক্লান্ত না হলে ঘুম আসে না যে আর। তোমার বউ এসব মেনে নেয়, সংসার চলে কি করে? বউ সে তো একগাদা বই আর ল্যাপটপ, ওদের কোনো কমপ্লেন নেই। বাবা যে একতলা বাড়িটি রেখে গিয়েছিলেন, দক্ষিণের জানালার সেই রুমটি যেটি তোমার খুব প্রিয় ছিল, ওটি সংসার, অন্য কোটির ভাড়ায় চলে যায়। আমার এভাবে দেখে তোমার ভালো লাগেনি, আমি জানি, আমি তো আমি নেই, অনেক বড় মাপের ব্যবসায়ী আমার পুরুষ, কত শত পার্টি, বায়ার দেশে বিদেশে, কত ক্ষুধার্ত শকুনের চোখ আমার শরীর ভয়ে। কুন্তলা থাক ওসব। আমি কুন্তলা, দেখো মাথা ভরা বনু চুল, তাও আবার রং বেরঙের, কখনো কখনো প্রতিদিন পার্লারে যাই। শাড়ি কি একেবারে ছেড়ে দিয়েছো কুন্তলা? চওড়া পাড়, তাঁতের শাড়ি, হাত গুছিয়ে খোপা, আহ কি অপূর্ব লাগতো তোমার। এখন বুঝি খুব বাজে লাগছে? না তা ঠিক না, মানে হয়েছে কি, মানে বলছিলাম হয়েছে, আর মানে মানে করতে হবে না। আজ এখানে আসার আগে তোমার দেয়া সাদা কালো শাড়িটি পরেছিলাম, আয়নায় দাঁড়িয়ে দেখলাম, আয়না বলে উঠল মিসেস চৌধুরীকে বেমানান লাগছে। বাদ দাও তো, আজ কিন্তু আমি মিসেস অনিন্দকে দেখবো বলে এসেছি। ও তা দেখা হলো, কেমন মানুষ তুমি, একটু ঘৃণা নেই তোমার, বইটি উৎসর্গ করার আর কোনো মানুষ খুঁজে পেলে না এই এত বড় বিশাল পৃথিবীতে, যে নারী কষ্টে সমুদ্রে সাঁতার কাটতে শিখিয়ে দিল আজও এত প্রেম তার জন্য। বেহায়া মন, ক্লান্ত শরীর সাধ্যাতির চেষ্টা করে চলেছে, অবাধ্যই মনকে আর অনুরোধ করো না কুন্তলা, আর অনুরোধ করো না। ধন্যবাদ।